বলছে অনেকে নিউজ করছে। চল তাহলে হাঁটতে হাঁটতে খেয়ে নিবি। এত বড় একটা বাকি কাজকর্মগুলো স্নোস্টর্মের আগের বাকি কাজকর্মগুলো যেগুলো আছে সেগুলো সব মিটিয়ে। হ্যালো এভরিওয়ান, হ্যাপি থার্সডে দুপুরবেলা। রোদ উঠেছে একটু একটু অল্প অল্প আজকে, কিন্তু ঠান্ডা বাইরে প্রচণ্ড। আর কালকে তো আমরা অনেক লেট করে ফিরেছি বন্ধুর বাড়ি থেকে। কাল ছিল বুধবার, কালকে তো রান্নাবান্না হয়, দিয়ে সেই রান্নাবান্না আর কালকে করা হয়নি। দিয়ে আজকে সকালবেলা উঠে আমার 7:30 থেকে অফিস শুরু হয়েছে। একটুও রান্না করার মতন কোনো স্কোপ নেই, কেন বাইরে থেকে খাবার এনে খাওয়া হচ্ছে। এই বাড়ির কাছেই পাড়ার দোকান আছে একটা, চাইনিজ পাওয়া যায়, মানে চাইনিজ লোকেরই দোকান, চাইনিজ। তো সেখান থেকে একটা এরকম মিক্সড ফ্রাইড রাইস নিয়ে এসছি, ওটা এখন আপাতত আমি আর অমিত খাবো। আর অ্যাবির জন্য একটু পাওভাজির মিক্সটাও বলেছিলই খাবে আর কি। তো ওটা যদি খায় ভালো, না হলে ওকে একটা আমি রোল বানিয়ে দেবো পরোটা দিয়ে। এই হচ্ছে, এই করে দুপুরবেলাটা ম্যানেজ হোক, তারপরে রাত্রেবেলা রান্না বান্না শুরু হবে। অ্যাবি স্কুল থেকে এসছে, টিচার ওকে দিয়েছে হচ্ছে কালারিং বুক, তাই তো? টিচারের কাছ থেকে গিফট পেয়েছে কালারিং বুক। গিফট তো বাড়ি ভরে যাচ্ছে অ্যাবি, পুরো হলিডে সিজনে গিফট। ওয়াও 6 steps সব। আবার কালার পেন্সিলও দিয়েছে তার সাথে। কালার পেন্সিলও তো দিয়েছে। হাতে যেটা রয়েছে সেটা কি তাহলে? কালার পেন্সিল? ও না, স্মার্টিস। ওই জেমস বা এমএম এর মতন হচ্ছে ক্যান্ডি। না না এখন খাস না। তো চশমা কোথায়? স্কুলে রেখে আসিস তো? বাড়িতেই। অফিস শেষ হয়েছে, রান্না শুরু করেছি। রান্নার কেমন কিছু নেই, কারণ এখন একদম সময় নেই যে মাছ মাংস ফ্রিজ থেকে বের করে সেটাকে নর্মাল টেম্পারেচারে এনে আবার রান্না করার। তার জন্য একটা মিক্স রান্না হচ্ছে, সয়াবিন আলু ডিম সব দিয়ে একটা তরকারি করে চলে যাচ্ছি। কারণ দুপুরবেলাতেও বাইরে খেয়েছি, আবার কালকেও রাত্রেবেলাতেও প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, আজকে একটু বাড়ির খাবার খেতেই হবে। তো সেজন্য কোনো রকম একটা ঝোল বানিয়ে দিয়ে বেরিয়ে যাব। আজকে হচ্ছে কালকে হচ্ছে আমাদের এখানে স্নোস্টর্ম অ্যালার্ট। অ্যাবি স্কুল ছুটি হয়ে যাচ্ছে, মানে ডিক্লেয়ার করে দিয়েছে ছুটি। সকালবেলা থেকেই স্নোস্টর্ম শুরু হবে। আমাদের একটু বাকি কাজকর্মগুলো, স্নোস্টর্মের আগের বাকি কাজকর্মগুলো যেগুলো আছে সেগুলো সব মিটিয়ে ফেলবো। তার জন্য একটু, ওর ক্যারাটে ক্লাস আছে 7টার সময়, কিন্তু তার আগেই বেরিয়ে ওই কাজগুলো মিটিয়ে তারপরে ঘরে ঢুকবো। আলু পেঁয়াজ কিনতে হবে, তার মধ্যে একটুও নেই। স্নোস্টর্ম হলে পরে এখানে মানে একটু বলে প্রিপারেশন রাখতে, যেরকম হচ্ছে ক্যান্ডেল, তারপরে ক্যান্ডেলটা জ্বালানোর জন্য লাইটার, তারপরে হচ্ছে মানে কারণ ইলেকট্রিসিটি চলে যেতে পারে, স্ট্রং তো ঝড় হবে, ইলেকট্রিসিটি চলে যেতে পারে। তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল স্টোর করা, কারণ জলের লাইন চলে যেতে পারে ফ্রোজেন হয়ে বা কিছু হয়ে, জলের পাইপগুলো যদি ফ্রোজেন হয়ে যায় তাহলে সেটা জলটা পাবো না। তো সেরকম বেসিক কিছু জিনিসপত্র লাগবে। আর গ্রসারিগুলোকেও বলে সবসময় ঘরে রাখতে, তো আমাদের একটু গ্রসারি কম পড়েছে, তো সেইগুলো একটু কিনে নিয়ে আসবো। আর আরেকটা কাজ আছে, একটু বেস্ট বাই বলে একটা দোকান আছে, সেখানে যাওয়ার, যদি সময় পাই তাহলে যাবো। রান্না বান্না কোনো রকমে তাড়াহুড়ো করে শেষ করে হ্যাপি ক্যারাটে ক্লাসের আগে আমরা একটা দোকানে এসেছি। এটা হচ্ছে বেস্ট বাই। এখান থেকে আমাদের একটা জিনিস কেনার আছে, তো সেই জন্য বেস্ট বাই হচ্ছে এখানকার একটা খুব বড় ইলেকট্রনিক্সের দোকান। তো এই যে ঢুকেই দেখতে পাচ্ছি iPhone 14 Pro চলে এসছে। আমি দেখছে এখানে টিভিতে খুব ভালো ভালো ডিল পাওয়া যায় এই সময়টাতে, স্পেশালি এই ক্রিসমাস টাইমটাতে, হলিডে সিজনে না প্রচুর অফার থাকে। তবে আমরা আজকে টিভি বা আইফোন কোনো কিছুই কিনতে আসিনি, আমরা এসছি একটা ওই কোনো ফিটনেস ইকুইপমেন্ট কিনতে প্ল্যান করছিলাম অনেক দিন ধরে, আইদার ট্রেডমিল অর ইলেকট্রিক্যাল। মানে আমার খুব বেশি নলেজ নেই এগুলোতে, আই এম নট জিম পার্সন। তো সেজন্য এসছি, এখানে কোনো একজন সেলস পার্সন আমাদেরকে হেল্প করবে আর কি, গাইড করবে। তো প্রথমে একটু দেখে নিই। আমি যথারীতি চলে এসেছি কিচেন অ্যাপ্লায়েন্সের সেকশানে। এয়ার ফ্রায়ার দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, ফুড প্রসেসার এগুলো দেখছি। আর ওখানে অমিত ওয়েট করছে, কাউকে একটা সেলস পার্সন অ্যাসাইন করবে, সে আমাদের সব কিছুতে ঘুরে ঘুরে দেখাবে। তো সেই জন্য তারপরে এখান থেকে আমি ক্যারাটে ক্লাসে চলে যাব, তারপরে গ্রসারি করে তারপরে বাড়ি চলে যাব। একটা ছোট্ট কাজ আছে, মলে এসছি। মলের স্টারবাক্স থেকে অ্যাবি পেয়েছে হচ্ছে স্নোম্যান কুকিজ। স্নোম্যান কুকি খাবে এখন, ইচ্ছে হয়েছে, খিদে পেয়েছে। এখানে অনেক রকম স্নোম্যান আছে, তার মধ্যে থেকে অ্যাবি একটা চুজ করেছে। কোথায়, এখানে বসবি নাকি? চল তাহলে হাঁটতে হাঁটতে খেয়ে নিবি। এত বড় একটা স্নোম্যান কুকি অ্যাবি, মিষ্টি পুরো একদম ডিব্বা। দেখো দেখো মুখটা, কা
আমি কুকিজ খাচ্ছে আর বলে যাচ্ছে আমি স্নো খাচ্ছি স্নো। কালকে বাইরে বেরিয়ে অনেক স্নো খেতে পারবে। দেখো হাঁটু অব্দি স্নো হয় কিনা কালকে। বাজার টাজার করে বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে আমরা ঘর ঢুকে যাচ্ছি। কালকে আবার সারাদিনে ঘর থেকে বেরোবো কিনা জানি না। প্রচুর নিউজ টিউজ আসছে, শুনতে পাচ্ছি 120 কিলোমিটার বেগে ঝড় হবে, স্নো হবে, এসব হবে। মানে এরকম অনেক প্রেডিকশন থাকে, সববার একদম ঠিক এক্স্যাক্টলি ওরকমই হয় না। এরকমও হয়েছে প্রচুর বলে টলে, তারপরে অত স্নোস্টর্ম হয়নি। তবে অ্যাবি স্কুলটা ক্লোজ করে দিয়েছে আর কি স্নোস্টর্মের কথা বলে। তো আমরা লাইটগুলো সব বন্ধ করে রেখে যাবো, কারণ হাওয়ায় উড়ে কোথায় কি চলে যাবে। তো সুইচ অফ করে দেবো লাইটগুলো। যেই বলেছি সুইচ অফ করে দেবো, অ্যাবি দৌড়তে দৌড়তে এসছে। আর সান্টা ক্লাসটাকে শুয়ে দে, ঘুম পাড়িয়ে দে ওকে, কারণ এক পায়ে জুতো, মানে জুতোটা খুলছিল বাইরে এসে, যেই শুনেছে কাজের কথা আর এক পায়ে জুতো পরেছে। সান্টা ক্লাসটাকে শুয়ে রাখলো, হাওয়ায় উড়ে কোথায় গড়াগড়ি করবে, তার থেকে শুয়ে রাখাই ভালো আজকের দিনের জন্য। আমাদের ডিনার হয়ে গেছে, এবার অ্যাবি বাবু রেডি হয়েছে কি করতে, কেক বানাতে। ম্যান্ডেটারি ক্রিসমাস কেক বেকিং হবে এখন। জানি না কিরকম কি হবে। ও রাত জেগে আছে আর কি, কেক বেক করেই আজকে ঘুমাবে। ওর হলিডে স্টার্ট হয়ে গেছে, তাই তো। আর এমন করে বসেছে সব রেডি করে। তারপর তুই কি বললি বল একটু, যেটা বলছিলি কি? ও বল। আমি হচ্ছে নিউজ পেপার, বলছে অনেকে নিউজ পড়ছে, বলছে আই এম দ্য নিউজ পার্সন। আমি হচ্ছে নিউজ পার্সন। আমি আজকে নিউজটা বলবো। আজকে নিউজটা এক জায়গায় একটা ক্রিসমাস কেক বানানো হচ্ছে। আচ্ছা, চোখ তো ঘুমে ঢুলু ঢুলু হচ্ছে। ও আমরা কেক বেকিং এর জন্য সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। খুব খুশি হয়েছে, অ্যাপ্রেন করেছে। মামা আমাকেও একটু দেবে? আমরা হ্যাঁ হ্যাঁ দেবো। কেউ কথা শুনতে পাচ্ছে না, কেউ কথা শুনতে পাচ্ছে না তোর। অ্যাপ্রেন পরে খুব খুশি হয়েছে, দিয়ে বলছে আমাকেও একটা এরকম দেবে মামা অ্যাপ্রেন? আমি বললাম হ্যাঁ। আমি ভাবলাম আবার কেক বানালে খুব মেসি হয়, তো অ্যাপ্রেন পরে করছি। যে আবার যেটা পড়েছি বলছে এটা তো আমার পারফেক্ট ফিট ফর মি। বললাম হ্যাঁ। বাবাকে আবার ডেকে নিয়ে এসছে, দেখো দেখো কেক বানাচ্ছি। কেকের রেসিপি হচ্ছে ইন্ডিয়া থেকে এসছে। আমার দিদির বাড়িতে যখন আমরা গিয়েছিলাম তখন অ্যাবি কেক খেয়েছিল রিয়াংশিকা মমের কাছ থেকে। রিয়াংশিকাকে তো আমার কলকাতার ব্লগে সবাই দেখেছে। তো রিয়াংশিকা মম মানে রেসিপি পাঠিয়েছে আর কি অ্যাবিকে। অ্যাবি রিয়াংশিকা মমের কেক এত ভালো লেগেছে, রিয়াংশিকা মমের মতন করেই কেক বানাবে। তা আমি বললাম না হলে হবে না। আমি বললাম যে একটু রেসিপিটা পাঠা, দিয়ে ও আমাকে পাঠিয়েছে। দিয়ে তারপরে আমি এগুলো সব নিয়ে বসেছি, একদম যেরকম বলেছে সব মেজারমেন্ট সেরকম করে, যাতে গন্ডগোল কিছু না হয়। তা আমি আমার কেক টিনটা একটু বানাচ্ছি। এই যে আমরা এই কেক টিনটার মধ্যে বানাবো এটা। আমি একটা ছোট্ট আমার কেক মানে কেক লোভ যেরকম বানাই সেরকম একটা আছে। ওই আমি বলছি ওটা এবার স্মল, এবার ওটাতে হবে না। বললাম ঠিক আছে। এবার কুকিং স্প্রে ভুলে গেছিল আগেবার, এবার মনে রাখবে। আচ্ছা, বেকিং এর জন্য আর আমি ব্রাউন সুগার ইউজ করেছি, একটু হেলদি বানানোর চেষ্টা আর কি। এটা দিয়ে দিয়েছি। এবার এইটাকে একটু মিক্স করে নিই। আমাকে কিছু করতে দেবে না, অ্যাবি সব করবে। হ্যাঁ, আর বাটার হচ্ছে 1 কাপ মেল্টেড বাটার। আচ্ছা, মিক্স করেছো? সবগুলো হোয়াইট হয়নি এখনো। সবগুলো হোয়াইট হয়নি? এবার দিতে পারো না, আমি আরেকটা ট্রাই করব। ক্রিসমাস কেক অ্যাকচুয়ালি অনেক কিছু করে আমাদের বাড়িতে তো নাটস একদমই অ্যালাউ না, তো সেই জন্য নাটস দেওয়া যাবে না। টুটি ফুটি আমি খুব একটা ফ্যান না। এটা মেস হয়ে যাবে বাবা। আচ্ছা দেখি, পারবো। তো সেই জন্য আমরা একদম প্লেন কেকই বানাবো। আর মানে ওরা প্লেন কেকই পছন্দ করে। আমি অল্টারনেটিভ হিসেবে টুটি ফুটি দেওয়া যায়, টুটি ফুটি এরা খুব একটা ভক্ত না। আর কিশমিশ দেওয়া, সেটাও আর দিলাম না। কেক আর আমি এবার ক্র্যাক হয়নি, তারা আরেকটু বড় হতে হবে কেকটা। এসে হ্যাঁ দিয়ে মিক্স করেছিস। হচ্ছে মেল্টেড বাটার মেল্ট করেছি মাইক্রোওভেনে দিয়ে, অলরেডি শক্ত হতে শুরু করেছে। আর কি বলেছে, আর হচ্ছে একটু বেকিং সোডা, একটু বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স দেবো। বাবা সব মনে রেখেছে, আমি পড়েছি। আর আমি অবশ্য সবকিছু হাতের কাছে রেখেছি যাতে ভুলে না যায়। অ্যাবিদের স্কুলে ডিসেম্বর মান্থের যে প্রত্যেক মান্থে বাড়িতে কি কি অ্যাক্টিভিটি করবে, মানে ওগুলোই হচ্ছে হোমওয়ার্ক আর কি। বাড়িতে কি কি অ্যাক্টিভিটি করবে তার মধ্যে এটা ছিল যে বেকিং করো। হ্যাঁ, অলরেডি সাবমিট করে দিয়েছে, প্রাইজ পায়। হ্যাঁ, বেকিংটা আর হয়নি তখন, তো সেই জন্য ডিসেম্বর মান্থের
ম্যান্ডেটরি বেকিং, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। ও মাই গড, এখান থেকে সুন্দর গন্ধ আসছে একটা। এখানে সুন্দর গন্ধ আসছে, কেক তো ভালো হবেই, আমি বানাচ্ছে। দুধ ও একটু করুক এটা দিয়ে, তারপরে আমি ওই ইলেকট্রিক বিটারটা দিয়ে একটু বিট করে একটু স্মুথ করে দেবো। না না না, শুধু তুমিই করবে। অনেক হয়েছে হাত দিয়ে, এবারে ইলেকট্রিক বিটারটাকে চালিয়েছি। অ্যাবি আমাকে 10 সেকেন্ড অ্যালাউ করেছে এটা দিয়ে করতে। ও খুব কনফিডেন্ট, ও নিজের হাতেই করবে পুরো ব্যাপারটা। তো হয়ে গেছে, এটা দিয়ে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি হয়ে যায়, একটু সময়টা কম লাগে। এই তো স্মুথ হয়েই গেছে, এবার এটাকে বেক করতে দিয়ে দেবো। কেক তো বেকিং এ বসিয়ে দিয়েছি, ওদিকে শেফ হচ্ছে খুব ব্যস্ত। এখন পেরেছে, মানে এত এক্সাইটমেন্ট ওর, এখন 30-40 মিনিট। আবার বলছে ডেকোরেশন, আমি বলছি না কেক বানিয়ে দেবো, এতেই হবে, আর কোনো ডেকোরেশন না। বলছে একটু মেরি ক্রিসমাস লিখে দিও। আজকে তো আর হবে না, এই করতে করতেই 10:30-11টা বেজে যাবে। যদি ওর কাল থেকে হলিডে, বলছে আজকে আমি অনেক রাত অবধি জাগবো। ওটা করলে হবে না, আমার তো অফিস আছে। এই এটা নিয়ে এখন খুব মাথা ব্যথা হয়েছে। আমাদের কেক হয়ে গেছে আমাদের কেক বেকিং, এ পুরো ঘুমে ঢুলে পড়ছে। কিন্তু কেক না না, আমাকে বলছে কেকটা বের করো, হয়ে গেছে হয়েতে গেছে মনে হচ্ছে। টুথপিক দিয়ে দেখলাম যেটা পুরো উঠে আসছে, কোনো স্টিকি কিছু হচ্ছে না, তো এটা হয়ে গেছে। আজকে আর কিচ্ছু করা যাবে না, এবার পুরো এক্সট্রিমলি ঘুম পেয়েছে। কালকে ঠান্ডা হওয়ার পরে দেখবো কেমন হয় ব্যাপারটা, আর খেয়ে বলবো আর কি কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা, গুড নাইট। দেখি আমাদের কালকে স্নোস্টর্ম কিরকম কি হয়। সকালবেলা উঠে সাদা দেখবো না ঝকঝকে রোদ দেখবো।